রাধে রাধে বন্ধুরা, গুড আফটারনুন। তোমাদের সবাইকে আমার মিনি ব্লগে স্বাগত জানাচ্ছি। তো আজকে আমি কিছু গাছ লাগাবো। আসলে আমাদের তো পাঁচিরটা পড়ে গেছে, সেটা তোমাদের সাথে আগেই শেয়ার করেছি। আর এই পাঁচিরের গায়ে অনেক গাছ বেরিয়েছে। এই গাছগুলোকে ভাবছি আলাদা জায়গায় ভালোভাবে লাগিয়ে দেব। তাই প্রথমেই তুলে নিলাম এই বেগুন চারাটা। তারপর আরও অনেক গাছ রয়েছে, চলো তোমাদেরকে দেখাই। এদিকে দেখো, এখানে একটা পেঁপে গাছ রয়েছে, পেঁপে গাছটাকেও তুলে নিচ্ছি। আরও এক দুটো পেঁপে গাছ রয়েছে, সেগুলোকেও নিয়ে নেব। এই পেঁপে গাছটা অনেক বড় হয়ে গেছে, তাই তুলতে একটু অসুবিধে হচ্ছিল, তাও তুলে নিলাম কোনো রকমে। ঘরে কিছু কাঁচা হলুদ ছিল, সেগুলোতেও এইরকম ছোট ছোট পুং বেরিয়েছে, তাই এগুলোকেও ভাবছি লাগিয়ে দেব। যদি হয় তো খুব ভালো হবে। আবার এদিকে দেখো বন্ধুরা, পাঁচিরের গোড়াতে একটি জাম গাছ হয়েছে। আসলে অনেক জাম গাছ হয়েছে, তো এটা বেশ ছোট রয়েছে, তাই এটাই ভাবছি লাগাবো। আমাদের বাড়ির আনাচে কানাচেই অনেক সুন্দর সুন্দর গাছ থাকে, সেগুলোকে ভালোভাবে লাগিয়ে দিলে সেগুলো কিন্তু অনেক কাজের হয়ে ওঠে। আর এই দেখো, পাঁচিরের ওপরে এই করলা গাছটা হয়েছে, এতে করলাও ধরেছে, দু একটা নিয়েওছি। এবার গাছগুলো লাগাবার জন্য এইখানে চলে এলাম। প্রথমেই মাটিটাকে ভালোভাবে কুড়ে নিলাম, আর এইভাবে মাটিটাকে ঝুরঝুরে করে নিচ্ছি, আর একে একে সমস্ত গাছগুলোকে লাগিয়ে দেব। আসলে গাছ লাগাতে তো বেশ ভালো লাগে, কারণ গাছেরা তো আমাদের বন্ধু, তাই না? তাই সবারই উচিত এই রকম ছোট ছোট বাড়ির আনাচে কানাচে যে গাছগুলো থাকে তাদেরকে ভালোভাবে লাগানো। আসলে আমরা ছোটোর থেকেই তো জেনে আসছি, একটি গাছ একটি প্রাণ। তাই তোমরাও অবশ্যই লাগিও। আর এই দেখো, কিছুদিন আগে যে আনারস গাছটা লাগিয়ে গেছিলাম, সেটা কিন্তু হয়ে গেছে। ভিডিও ভালো লাগলে আমাকে অবশ্যই সাপোর্ট করবে। আজকের মতো ভিডিও এখানেই শেষ করছি। রাধে রাধে।